গিন্নি, নাচানাচি কম করে উপরে চলে আসো। আশেপাশে কিন্তু বদমাই বিড়াল তো থাকতে পারে, বুঝছো? আর গলার আওয়াজ পাওয়া যাইতেছে, তুমি কি শুনতেছো? জলদি আসো। আরে শরীরটা একটু লাড়াও, বসে থাকো উপরে। কষ্ট করে একটু কল্লাটা বাইর কর রে, তোদের লেগাই তো আজকে সকাল আমার। কি কইছিলাম গিন্নি তোমারে, এখন কই যাবা বলো তো? আরে তুমি ক্যাচাম না পায়া বাঁচার চিন্তা করো এখন। এই চাওড়া বিলাই যে এখানে থাকবো আমি কিভাবে বুঝবো বলো তো? আনন্দ কইরা ল, কল্লাটা জাস্ট বাইর হোক,